আজকে আপনাদের সাথে রেলের একটি বড় নিয়োগ সম্পর্কে আলোচনা করব। রেলের হচ্ছে বুকিং সহকারী, মানে যারা টিকিট দেয় সেই পদে একটি নিয়োগ হচ্ছে। দেখতে পাচ্ছেন বুকিং সহকারী গ্রেড 2। এখানে পদের সংখ্যা 153টি। খুবই ভালো একটা চাকরি, সরকারি চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতাও খুব একটা বেশি না। যারা আপনারা ইন্টারমিডিয়েট পাস, এইচএসসি বা সমমান, তারা এটার জন্য আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে হচ্ছে 7 এপ্রিল, অর্থাৎ সামনের মাসের 7 তারিখ থেকে শুরু হবে এবং চলবে 17ই মে 2022 পর্যন্ত। আপনারা এই ঠিকানা, এই যে br.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে নিজেরাই আবেদনটা করতে পারবেন। শুধু টেলিটকের মাধ্যমে হচ্ছে টাকা প্রদান করতে হবে। আর এই টেলিটকের মোবাইল ব্যবহার করে ফি দিতে হবে, এটা হচ্ছে 100 টাকা ফি আর 12 টাকা চার্জ, আর SMS চার্জ সব মিলিয়ে প্রায় 120 টাকা মতো লাগবে আপনাদের আবেদন করতে। আবেদন করার জন্য আপনারা যে এভাবে বিআর স্পেস ইউজার আইডি দিয়ে 1622 নম্বরে মেসেজ পাঠালে আবেদন হয়ে যাবে। খুবই বড় একটা নিয়োগ, আপনারা অবশ্যই এটা করতে পারেন। আর যদি নিজেরা না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।